আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আশা রাখি আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যানিটারি ওয়ার্ক এডুকেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ কামাল হোসেন। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে আলোচনার বিষয় হইল হাইকমোড নিয়ে আলোচনা করি। আমরা হাইকমোড ফিটিং করি এবং হাইকমোড অনেকে ব্যবহার করি, ওজোরবশত হোক আর এমনি হোক। কিন্তু হাইকমোড ব্যবহার করার পরে প্রিয় দর্শক, এখানে একটা সমস্যা হয় অনেক সময়, না বললেই নয়। সেই সমস্যাটা কি? হাইকমোড ব্যবহার করে আমরা লোডানোর মধ্যে যে পুশ করি, পুশ করার পরে দেখা গেছে কি পানি আস্তে আস্তে যায়। কোনো হাইকমোড আছে দেখবেন খুব দ্রুত পানি দৌড় দিছি, হ্যাঁ নতুন হাইকমোড ফিটিং করছে, সব কিছু নতুন, দেখা গেছে কি হয়েছে, পানি আস্তে আস্তে যাইতেছে। কারণটা কি? এটার একটা অবশ্যই কারণ আছে, একটা সমস্যা আছে। একটা কোম্পানি একটা মাল তৈরি করছেন, মার্কেটে বিক্রি করতেছেন, হাজার হাজার দেশে হাজার হাজার মানুষই কিনতেছে, হ্যাঁ দেশের ভিতরে চলতেছে, দেশের বাহিরে যাইতেছে। যদি এটা একবার অকেজি হইতো, সমস্যা হইতো, তাহলে তো মানুষ কিনতো না, চলতো না। কিন্তু আমার বাড়িতে আমি ফিটিং করছি, কিন্তু ব্যবহার করে আমি তেমন মজা পাই না। পুশ করি কিন্তু পানি ঠিক মতো যায় না, আস্তে আস্তে যায়। প্রিয় দর্শক, এখানে একটা অবশ্যই একটা কারণ আছে। কারণ থাকার কারণেই এই সমস্যাটা হইতেছে। তো কারণটা হইল কি? এখানে ফিটিংয়ের মধ্যে কিছু সমস্যা হয় অনেক সময়। হ্যাঁ, আমরা যারা ফিটিং করতেছি, যারা টেকনিশিয়ান আছি, ফিটিং করার মধ্যে যদি আমি উল্টাপাল্টা করি, তাহলে এইখানে একটা সমস্যা আমাদের হয়, বড় সমস্যা। দেখা গেছে কম্বি সেটের নিচে আমি কোন জিনিস ফিটিং করব, লং টাপ না ব্যান্ড, এটা নিয়ে অনেক সময় সমস্যা হয়ে যায়। লং টাপের জায়গায় ব্যান্ড, ব্যান্ডের জায়গায় লং টাপ এলোমেলো হয়ে যায়, তখন এই সমস্যাগুলি হয়। যেমন কম্বি সেটের ভিতরে লং টাপ ফিটিং করা আছে, কিন্তু ভিতরে নিচে আর লং টাপ দিতে হয় না। যেমন ফ্লোরের নিচ দিয়ে আমরা 4 ইঞ্চি লাইন টানি, বা দোতলা, 3তলা, 5তলা, 10তলা বিল্ডিং হলে ফলসাদের ভিতরে লাইন টানি, সেটা আমরা 4 ইঞ্চি লাইন টানি, 4 ইঞ্চি লাইন ফিটিং করি। তো সেইখানে আমি কি দিব, লং টাপ দিলে কি হবে, ব্যান্ড দিলে কি হবে, সেই জিনিসটা আপনাদেরকে আমি এখন দেখাইব। তো প্রিয় দর্শক, তো এটার নাম হলো কি, লং টাপ। তো কম্বির ভিতরে দেখবেন, কম্বিকে কাট করে যারা নতুন কমেন্ট কিনে দেখবেন এই জিনিসটা ফিটিং করা আছে, কিন্তু ইউপিভিসি না, সেটা চীনা মাটিরই তৈরি, একবারে ফিটিং করা, ডাইসে মধ্যে ফেলায় ফিটিং করে দিয়েছেন কোম্পানি। হ্যাঁ, কিন্তু এইটার যেই কাজ করে সেটাও সেই কাজ করে। কম্বির ভিতরে লং টাপ ফিটিং করা থাকে, কম্বির নিচে লং টাপ ফিটিং করতে হয় না। করলে এই সমস্যাটা বেশিরভাগ হয়, কারণ কম্বির ভিতরে এমন একটা জিনিস আছে, আমার কম্বির নিচে নামার পরে 4 ইঞ্চি লাইনের ভিতরে ঢুকবে, তখন যদি এই জিনিসটা থাকে, এটার নাম হলো লং টাপ, বাম হাতে যায়, তখন এই সমস্যাগুলি হয়। কম্বির ভিতরে এমন একটা জিনিস পাস করে আইতেছে, মোসরা পাস করে আইতেছে, আবার সেইখানে আবার নিচে নামার পরে যে এই জিনিসটা থাকে, প্রিয় দর্শক, তখন এই সমস্যাগুলি হয়। হ্যাঁ, আমি কোনটা ব্যবহার করব? আমি ব্যবহার করব এইটা, এই ডাইন হাতে ব্যান। এই ব্যান আমি কি করব প্রিয় দর্শক, ফিটিং করব। যদি নিচতলা হয় তাহলে দিব আমি এই ব্যান, আর যদি দোতলা হয় তাহলে আমি দিব দোতলা, 3তলা, বহুতলা হলে ফলসাদের ভিতরে আমি ডোর ব্যান দিব, হয়তো সাইড ডোর দিব জায়গা বিশেষ, হ্যাঁ, বা এই ব্যান দিব, যেখানে যেটা সুবিধা হয়। তো প্রিয় দর্শক, তো এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্যানও দেখাচ্ছি, এই ব্যানও দেখাচ্ছি। তো এখন যেখানে যেটা সুবিধা হয় আপনারা দিলেন, তাতে গিয়ে কম্বির এই সমস্যাটা থাকবে না। কম্বি ব্যবহারের পরে, হাইকমোড ব্যবহারের পরে দেখা যাচ্ছে আমরা টিস্যু ব্যবহার করি, আর লো কমোডের সেট হাইকমোডের মধ্যে টিস্যু একটু ব্যবহার করা হয়। অনেকে আমরা টিস্যু আগে ভিতরে কিছু ফালাই তারপরে হাইকমোড ব্যবহার করি, কেন? যাতে পানি না ছিটে। আবার পরেও কি টিস্যু ব্যবহার করতেছি, হ্যাঁ, যেটা সুন্নত তরিকা, হ্যাঁ, সেটা আমার করতেই হবে, শরীয়তের যে হুকুম আছে। তো প্রিয় দর্শক, তো দেখা গেছে যদি লং টাপ থাকে তাহলে পানিটা আস্তে আস্তে যাবে, আর এই ব্যান যখন ফিটিং থাকবে তখন ইনশাল্লাহ কি হবে না,
আপনার পানির সমস্যা হবে না, পানি দৌড় দিবি। যখন আপনি যখন পুশ করবেন তখন দেখবেন পানিটা দৌড় দিচ্ছে। অনেক জায়গায় এমন খবর আসে, নতুন কমর দামি কমর ফিটিং করছে, পানি তো যায় না, কয়টা সমস্যা আছে। এখন প্রত্যেক বড় বড় কোম্পানি যারা থানা লেভেল, জেলা শহর, থানা শহর বা ঢাকা শহরের মধ্যে ইঞ্জিনিয়ার রাখছেন, যেখান থেকে এই রিপোর্টগুলো আসে সেখানে তারা পরিদর্শনে যায়, গিয়ে দেখে কি যাচাই করে দেখে, তাহাকিক করে দেখে যে কম্বির নিচে ফলসাদের ভিতরে বা মাটির নিচে লং টপ ফিটিং করে রাখছেন, রাখার কারণে এখন এই সমস্যাটা হইতেছে। তখন আবার লং টপ বাদ দিয়ে ভ্যান ফিটিং করে, তারপরে এটা সমস্যার সমাধান হয়। তো প্রিয় দর্শক, তো এই সমস্যাগুলো আমাদের সামনে আসে। তো আমরা যখন এইগুলো নিয়ে আলোচনা করব, হ্যাঁ, আমরা যখন আলোচনা করব আমাদের বিবেচনা আসবে যে আমরা কোনটা করব। তো আমরা কি করব, যখন আমরা কাজ করতেছি, যারা প্র্যাকটিক্যাল কাজ করি, প্রিয় দর্শক, যারা নতুন শিখতেছি, তারা মনে রাখবো এবং স্মরণে রাখবো যে আমরা কম্বির নিচে যে 4 ইঞ্চি লাইন টানি, কম্বির নিচ থেকে সেই জায়গায় আমি প্লেন ব্যান বা ঢোর ব্যান বা সাইড ডোর ব্যান, যেটা আপনার সুবিধা হয় সেটাই কি করেন, ব্যবহার করেন। তাহলে আপনার কাজেরও সুনাম হবে, বাড়ির যে মালিক আছে অনেক টাকা খরচ করে সে কাজটা করাইছেন, হ্যাঁ, সেও আরাম পাবে, আপনার কাজটাও প্রশংসনীয় কাজ হবে। তো এই সমস্যাগুলো অনেক সময় নতুন কাজ শিখতেছে, তেমন একটা আগে শিখে নাই, জানে নাই, সে না বোঝার কারণে লং টপই দিয়েছে। লং টপ তো হলো প্যানের জন্য, পানির লাইনের জন্য, কিচেনের পানির জন্য লং টপ, এখানে হাইকমোডের জন্য লং টপ নয়। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটা খেয়াল করবো, আমরা যারা কাজ করি অনেক সময় বাড়ির মালিক পুরান লকমোড ভেঙে তারপরে নতুন হাইকমোড ফিটিং করে, পুরান লকমোড ভেঙে হাইকমোড ফিটিং করে। তখন কি করব, আমি তখন পরে বাড়ির ভবনের মালিকের সাথে বলবো যে ভাই, আমার নিচে লং টপ ফিটিং করতে আমার একদিন সময় বেশি লাগবে বা কিছু সময় বেশি লাগবে, আপনি কিছু টাকা চেয়ে বেশি নেবেন, যে সময়টা লাগবে সময়ের মূল্য নেবেন। কিন্তু যদি এইভাবে কাজ করেন, যদি এইভাবে দেখা গেছে আগে লকমোডের নিচে ছিল লং টপ, যেটা আগে দেখাচ্ছি সেটা ছিল, আপনি এখানে ফিটিং করে দিয়ে আসছেন, দেখা গেছে যদিও পানি মোটামুটি যাইতেছে, বাড়ির ভবনের মালিক বুঝতে পারে নাই। প্রিয় দর্শক, এটার মধ্যে জ্যাম বাজার সম্ভাবনা থাকবে বেশিরভাগ। আপনি দেখবেন হঠাৎ জ্যাম বেজে গেছে, কেন কম্পিউটারের ভিতরে লং টপ, আবার নিচে আরেক লং টপ, জ্যাম বাজিয়ে যেতে পারে। তখন সমস্যার সমাধান করা অনেক কঠিন হয়ে যাবে। হ্যাঁ, বাড়ির যে মালিক আছে, ভবনের মালিক আছে, তারও সেও একটা ফ্রেশনিতে ফিরে যাবে। তাহলে আমি যখন পুরান লকমোড ভেঙে কাজ করব, তখন আমি সেখানে আগে লং টপটা কেটে ফেলাই দিয়ে তারপরে নতুন করে ভ্যান দিয়ে তারপর কাজ করব। দোতলা, তিনতলা, বহুতলা হোক তাতে সমস্যা নাই, সেটা কাইটা ফালাই দিয়ে তারপরে আমি নতুন করে ভ্যান লাগিয়ে কাজ করব। এখানে আমার একদিন সময় বেশি লাগুক। আপনি বলেন যে আমি এইভাবে এই নিয়মে কাজ করব, অবশ্যই ভবনের মালিক আপনাকে কি করবে, সেই কাজের মূল্য অবশ্যই দিবে, আপনাকে দিবে এবং আপনার প্রতি একটা বক্ত সে হবে যে ওনার সঠিক কাজটা করে। আর যদি গুজামিল দেন, এই বাড়িতে দিলেন, আরেক বাড়িতে দিলেন, তৃতীয় বাড়ি থেকে আপনি অবশ্যই ধরা খাবেন, এলাকার মানুষ জানবে যে আপনার কাজে এই সমস্যা, তখন ভবিষ্যৎ পথ আপনার অন্ধকার হয়ে যাবে। এই জন্য আমাদের যে বক্তব্য আপনাদের কাছে রাখি, আপনাদেরকে কষ্ট দেই, হ্যাঁ, আপনাদের কাছে এই কথাগুলি পৌঁছায়, আপনারা দেখতেছেন, হ্যাঁ, উদ্দেশ্য একটুই যে আপনিও কাজ করে হালাল রিজিক যেন আপনি কামাই করতে পারেন, আপনি বিবি বাচ্চা নিয়ে আপনি ভোগ করতে পারেন, আপনি যে বাড়িতে কাজ করেন বাড়ির মানুষ যেন শান্তি পায়। আজকে দেশে কাজ হইতেছে, নিম্নের দিন প্রচুর কাজ হইতেছে, যেটা বাংলাদেশের মধ্যে একসময় এত কাজ ছিল না। সংগ্রামের পরে মানুষ ভাত খাইতে পারে নাই, কষ্ট করছে, সেই মানুষ কোটি কোটি টাকা কামাই করতেছে, বাড়িঘর করতেছে। আমরা দেখেছি, যারা ইয়ং বয়স তারা এত দেখেন নাই, আমরা অনেক কিছু দেখেছি, আল্লাহ আমাদেরকে দেখাইছেন। এই জন্য হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যখন কাজ করব, কাজটা সঠিকভাবে সঠিক নিয়াজে কাজ করব। আপনি আমাদের সাথে পরামর্শ চাইলে আমিও পরামর্শ দিব, আপনাদের এলাকার যে উস্তাদ আছে তাদের কাছে পরামর্শ চাইবেন, তারাও পরামর্শ দিবে। বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজটা সঠিক করার চেষ্টা করবেন, কাজে ইনশাল্লাহ বরকত হবে, আল্লাহ তাআলা খুশি হবে, আপনারও সুনাম হবে, আপনিও শান্তি পাবেন, বাড়ির মানুষও শান্তি পাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি এই বক্তব্যটা আজকে এখানেই শেষ করছি। খুব ইম্পর্টেন্ট বক্তব্য। আজকের যে ঘটনা বলেছি, অনেক ঘটনা ঘটতেছে, আমাদের কাছে আসতেছে, আমরাই সম্মুখীন হইতেছি। এই জন্য এই কথাগুলো শুনবেন, যদিও একটু সময় লাগে, আপনারা দিলের কান দিয়ে এই কথাগুলো শুনবেন, হ্যাঁ, এবং চিন্তা ফিকির করবেন এবং আপনার বন্ধুদের কাছে পৌঁছাই দিবেন, যারা আপনি শুধু একা করে উপকৃত হয়েন না, হাজারো মানুষ যেন উপকৃত হয়। আমি যেমন আপনাদেরকে
হ্যাঁ আপনাদের কাছে খবর পৌঁছাইতেছি, আমার ভিতরে যা বালাই আছে দিতেছি, আপনার বালাইটাও আপনার বাইকে দিবেন, তাহলে আপনিও এর দ্বারা ফায়দা পাবেন, আল্লাহ তাআলা আপনাকে ফায়দা দিবেন। আপনি একটা মানুষকে সৎ পথ দেখান, এর দ্বারা আপনার বিনিময় দুনিয়া তো রয়ে গেছে, আখিরাতে রয়ে গেছে। যদি খারাপ পথ দেখান, এর বিনিময়ে দুনিয়া তো আপনি খাসারা রয়ে গেছে, মুসিবত রয়ে গেছে, আখিরাতে আপনার মুসিবত রয়ে গেছে। এই জন্য আমরা সবাই আখিরাতমুখী, আমরা আপনিও আপনার আখিরাতমুখী, আমিও মুখী, সবাই মুখী। আমরা যদি ভালো কাজ করে যাই, প্রতিদান দুনিয়াতেও পাইব, আখিরাতে পাইব। এই জন্য প্রিয় দর্শক, আজকে আমি এই বক্তব্য এখানে শেষ করেছি। পরবর্তী সময় আবার আসব, নতুন একটা কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে আমি বিদায় নিলাম। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।